নিষিদ্ধ কাফ সিরাপ পাচারের আগে গ্রেফতার হলো মা ও মেয়ে। খড়িবাড়ির শিবু চোদ এলাকার ঘটনা। উদ্ধার হয়েছে 115 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ। শুক্রবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে এসওজি এবং খড়িবাড়ি থানার পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে দুই মহিলাকে আটক করে। তল্লাশি চালিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয় 115 বোতল নিষিদ্ধ কাফ সিরাপ। এরপরই গ্রেফতার করা হয় দুজনকে। ধৃত দুই মহিলার নাম নুরুন বেগম ও খসারি বেগম। দুজনই গন্ডগোল জোত এলাকার বাসিন্দা। দুজনের সম্পর্কে মা ও মেয়ে। শনিবার ধৃত দুই মহিলাকে শিলিগুড়ি মহকুমা আদালতে পাঠানো হয়েছে। এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তার তদন্ত শুরু করেছে খড়িবাড়ি থানার পুলিশ।